গ্যারান্টি দিয়ে বলছি যে চাল কুমড়োর এই রেসিপিটি একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। আর এই রান্নাতে আমি ঠিক কী কী ব্যবহার করেছি সেটা ভিডিওতেই শেয়ার করে দেব। গরমের দিনে লাউ, চাল কুমড়ো, ঝিঙে এইসব সবজি খাওয়া কতটা উপকার আমরা কিন্তু সবাই জানি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটা কচি চাল কুমড়ো নিয়েছি। ছোটোবেলা থেকেই শুনেছি চাল কুমড়ো কাটার নাকি একটা নিয়ম আছে, তাই সেই নিয়মের কথা মাথায় রেখেই লম্বালম্বি দুফালা করে আমি এটাকে কেটে নিলাম। চাল কুমড়োর বোটা আগেই কেটে নিয়েছিলাম। অর্ধেকটা চাল কুমড়ো দিয়েই রান্নাটা আমি করে দেখাবো, সেজন্য পিলার দিয়ে আগেই খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। লাউ, চাল কুমড়ো ঝিরিঝিরি করে কেটে নেবার আগে ধুয়ে নেওয়া খুব ভালো, আর সেটা ছোটোবেলা থেকেই মাকে দেখতাম, তাই আমিও এগুলোকে আগে থেকে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার ঠিক পাতলা পাতলা করে এভাবে কেটে নিয়ে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। ধুয়ে নেবার পর যে কোনো সবজি কেটে নিলে পুষ্টিগুণ কিন্তু অনেকটাই কমে যায়, তাই আমি বেশিরভাগ সময়ই চেষ্টা করি সবজিগুলো আগে ধুয়ে তারপরে কেটে নিতে। সবজিগুলো একটা ঝুড়িতে তুলে নিয়ে একটা মশলা বানিয়ে নিচ্ছি। সেজন্য ছোট একটা মিক্সার গ্রাইন্ডারে তুলে নিলাম 1 টেবিল চামচ করে পোস্ত, সাদা তিল, কিছুটা পরিমাণে নারকেল কোড়া, 3-4টে কাঁচা লঙ্কা। এর সঙ্গেই দিয়ে দিলাম ছোট এক টুকরো আদা। একটুখানি জল মিশিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। চাল কুমড়ো ঘন্ট তো অনেকভাবেই খাওয়া হয়েছে, এভাবে পোস্ত, তিল, নারকেল দিয়ে একবার বানিয়ে দেখো, দারুণ হয় খেতে। অন্যদিকে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে কয়েকটা বিউলির ডালের বড়ি ভেজে তুলে রাখলাম। তারপর ফোড়নে দিয়ে দিলাম 2টো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 1/2 চা চামচ কালো জিরে। কালো জিরের বদলে অবশ্যই 5 ফোড়নও ব্যবহার করা যাবে। একটু নাড়াচাড়া করে কেটে রাখা সমস্ত চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। এর মধ্যেই পরিমাণ মতো নুন, 1/2 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আরও একটু নাড়াচাড়া করে ঢেকে 2-3 মিনিট রান্না করে নিতে হবে। তারপর এর মধ্যে মিশিয়ে দিলাম বানিয়ে রাখা সর্ষে পোস্ত বাটাটা। লেগে থাকা মশলার সঙ্গে মিশিয়ে একটুখানি জলও দিয়ে দিলাম, যাতে টেক্সচারটা খুব ভালো হয়। আর হালকা হাতে এভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম 1/2 চা চামচ চিনি, সঙ্গে ভেজে রাখা ডালের বড়ি। লাউ, চাল কুমড়োতে প্রচুর পরিমাণে জল থাকে, আর সেজন্য রান্নাটা হতেও কিন্তু একটু সময় লাগে। 2-3 বার ঢেকে খুলে রান্না করে নেবার পর সবজির জলটা মোটামুটি শুকিয়ে এলে এটাকে নামিয়ে নিতে হবে। অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো একটু ঝোলঝোল রেখেও করে নিতে পারো। যাই হোক, রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। এর আগেও এই রেসিপিটি আমি বানিয়ে খেয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। এত ভালো লেগেছিল, তোমরাও একবার বানিয়ে দেখতে পারো। রান্নার প্রসেসটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবে না প্লিজ। আর এরকম নিত্য নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।